হ্যালো বন্ধুরা, দেখো আমার গাছে এই যে আমার করলা গাছটায় কি সুন্দর কয়েকটা করলা একসাথে ধরেছে। আমার তো উচ্ছে না, ঠিক এটা করলাই। আমার করলা গাছে তো অনেক করলা হয়, তোমাদের দেখাই মাঝে মাঝেই একটা করে তুলি। এই কিছুদিন আগে একটা তুলেছিলাম, দেখো। এই দেখো ঘন্টু, এই দেখো মন্টু, এই দেখো সন্টু, কতগুলো হয়েছে দেখো। আরেকটা কথা গেল, এই দেখো টুনটু, দেখো কতগুলো হয়েছে। এবার এই ঘন্টু মন্টুদের আমি একটু তুলে ফেলি। এই যে ঘন্টুকে তুলি, এই দেখেছো এখানটা কাকটা বসে আছে, এত উৎপাত করে না কাকটা। এই দেখো ঘন্টুকে আগে তুলছি, এই দেখো ঘন্টু, তারপরে এই যে মন্টু, এই দেখো, এই দেখো টুনটু। তাহলে এই তিনটাকে তো তুললাম, আর সন্টুটা তো এখনও হয়নি, এটা আরও বড় হবে, একটু বড় হোক তারপরে তুলবো। আবার যখন তুলবো তোমাদের দেখাবো। আরও আসছে করলার, এই যে এইখানে একটা হচ্ছে, এই দেখো আরও জায়গায় হচ্ছে, আমি হয়তো নাগালের বাইরে আছে, আর আমি রয়েছি এখানটায়। টাটা।